নমস্কার, আমি ডক্টর দেবশ্রী গঙ্গোপাধ্যায়, পেডিয়াট্রিক কার্ডিওলজিস্ট। আমি ইনস্টিটিউট অফ ফিটাল মেডিসিনে অ্যাটাচড আছি। একটা ছোট্ট বিষয় নিয়ে আমি খুব ব্রিফলি ডিসকাস করব আজকে, সেটা হচ্ছে বাচ্চার হার্টের বিট, অর্থাৎ বাচ্চার হৃদস্পন্দন এবং মিনিটে কতবার হার্টটা বিট করছে, এটা শুনে কি আমরা বুঝতে পারি বা কোনোভাবেই কি গেস করা সম্ভব যে গর্ভস্থ ভ্রূণটি মেয়ে না ছেলে? এটা কিন্তু একেবারেই গেস করা অসম্ভব। একটা সুস্থ বাচ্চার হার্ট মিনিটে ১২০ থেকে ১৬০ বার বিট করে। অর্থাৎ অ্যাডাল্ট মানুষের আমরা যখন ইসিজি করে ইসিজিটা রিড করে দেখি, একটা নরমাল অ্যাডাল্টের হার্টবিট ৮০ থেকে ১০০ র মধ্যে থাকে এবং সেটা নির্ভর করে সেই মানুষটির শারীরিক অবস্থার উপরে। সেরকমই একটা ফিটাস, সেটা মেল বা ফিমেল, ছেলে বা মেয়ে যাই হতে পারে, সেই বাচ্চাটির নরমাল হার্ট রেট ভেরিয়েশন কিন্তু ১২০ থেকে ১৬০ পর্যন্ত হতে পারে। এই হার্টবিট যদি ১২০-র নিচে হয় বা ১৬০-এর উপরে হয়, তাহলে সেটার উপর নির্ভর করে বেশ কিছু হার্টের ইম্পর্টেন্ট রোগ বা ডিজিজ সম্বন্ধে আমরা ফিটাল ইকোর মাধ্যমে জানতে পারি। অর্থাৎ আমি যেটা আরো একবার বোঝাতে চাইবো যে মিনিটে কবার বাচ্চার হার্টবিট করছে সেটার উপর কিন্তু কখনোই গর্ভস্থ বাচ্চার সেক্স ডিটারমিনেশন করা যায় না। কোনো গুজবে কান দেবেন না, অবশ্যই বিজ্ঞানকে বিশ্বাস করুন। ফিটালিকোর প্রয়োজন থাকলে ফিটালিকো করান। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। ফিরে আসবো নতুন কোনো টপিক নিয়ে।